আজকের এই ভিডিওতে আমরা জানবো বাইকে ইঞ্জিনগুলো কেন হরাইজন্টালি, ভার্টিক্যালি এবং ইনক্লাইন করে বিন্যস্ত করা হয়। এই ওরিয়েন্টেশনগুলোর মধ্যে কোনটির সুবিধা বেশি? ভিডিওতে যাওয়ার পূর্বে একবার ভেবে দেখুন ঠিক কোন কারণে ইঞ্জিন পজিশন এরকম হয়ে থাকে এন্ড গিভ ইউর অপিনিয়ন ইন দ্য কমেন্ট বক্স। ইঞ্জিনের ওরিয়েন্টেশনের উপর ভিত্তি করে ইঞ্জিন পারফরম্যান্স, ইঞ্জিন লাইফ টাইম এবং আরো কিছু বিষয়ে পার্থক্য তৈরি হয়। বাইকে ইঞ্জিনের ওরিয়েন্টেশন তিন ধরনের হয়ে থাকে: হরাইজন্টাল, ভার্টিক্যাল এবং ইনক্লাইন্ড। ভার্টিক্যাল ইঞ্জিনগুলো ভার্টিক্যাল থাকে, যেখানে সিলিন্ডারের মধ্যে পিস্টন উপরে নিচে ওঠানামা করে। সিলিন্ডার এক্স্যাক্ট ভার্টিক্যালি থাকায় ইঞ্জিনের এফিসিয়েন্সি কিছুটা কম হয়, কারণ সব ওজন একই সাথে থাকে। হায়ার ক্যাপাসিটি ইঞ্জিনগুলোতে ফুয়েল পাম্প এবং কুলিং সিস্টেম প্রোভাইড করা থাকায় এই ইঞ্জিনগুলো ভার্টিক্যালি প্লেস করা হয়। ভার্টিক্যাল ইঞ্জিনের ক্ষেত্রে সেন্টার অফ গ্র্যাভিটি হরাইজন্টাল ইঞ্জিন থেকে বেশি হয়, ভার্টিক্যাল ইঞ্জিনের স্টেবিলিটি কম হয়। ভার্টিক্যাল ইঞ্জিনে সিলিন্ডারের মধ্যে পিস্টনের মোশন বাইকের মোশনের দিকের সাথে 90 ডিগ্রি বা লম্ব হয়, ভাইব্রেশন তৈরি হয় বেশি, ফলে ওয়ার এবং টিয়ারের পরিমাণ বেড়ে যায়। ভার্টিক্যাল ইঞ্জিনে পিস্টনের উপর গ্র্যাভিটেশনাল ফোর্স কাজ করলেও তা সিলিন্ডার ওয়ালের ক্ষয়ের কারণ হয় না, কারণ পিস্টন স্ট্রেটলি মুভ করে, ফলে ভার্টিক্যাল ইঞ্জিনের লাইফ টাইম বেশি হয় হরাইজন্টাল ইঞ্জিন অপেক্ষা। ভার্টিক্যাল ইঞ্জিনগুলো মুভিং এয়ারের ডিরেকশনের সাথে এক্সপোজড না থাকায় কুলিং রেট পোর হয়। বেশিরভাগ মানুষ বিশ্বাস করে ভার্টিক্যাল ইঞ্জিনগুলো হরাইজন্টাল ইঞ্জিন থেকে বেশি পাওয়ারফুল, কিন্তু এটা একটা মিসকনসেপ্ট, কারণ পিস্টনের ডাউনওয়ার্ড মোশনের ক্ষেত্রে গ্র্যাভিটি সাহায্য করলেও ফরওয়ার্ড মোশনে অপোজ করে, ফলে নেট ইফেক্ট জিরো হয়। হরাইজন্টাল ইঞ্জিন। হরাইজন্টাল ইঞ্জিনে সিলিন্ডার হরাইজন্টালি বা অনুভূমিকভাবে সজ্জিত থাকে। ইঞ্জিন সিলিন্ডারের মধ্যে পিস্টন আনুভূমিকভাবে গতিশীল থাকে। হরাইজন্টাল ইঞ্জিন ভূমি থেকে কিছুটা উপরে থাকায় এই ইঞ্জিনের সেন্টার অফ গ্র্যাভিটি ভার্টিক্যাল ইঞ্জিন হতে কম হয়, ফলে ইঞ্জিনের স্টেবিলিটি বেশি হয়। হরাইজন্টাল ইঞ্জিনের ক্ষেত্রে বাইকের গতির দিক হরাইজন্টাল অর্থাৎ সামনের দিকে হওয়ার ফলে বাইকের হরাইজন্টাল গতি এবং ইঞ্জিন সিলিন্ডারের পজিশনের গতির দিকও একই হয়, কম ভাইব্রেশন তৈরি হয় ভার্টিক্যাল ইঞ্জিন হতে। ইঞ্জিন অ্যারেঞ্জমেন্টের ক্ষেত্রে স্পেস খুবই গুরুত্বপূর্ণ। বড় ইঞ্জিনগুলোতে সাধারণত ফুয়েল পাম্প এবং কুলিং সিস্টেম প্রোভাইড করা থাকে, যার ফলে ইঞ্জিন বাল্কি হয় এবং হরাইজন্টাল ইঞ্জিন ফ্রেমে প্রপারলি ফিট করা যায় না। লো সিসি ইঞ্জিন যেমন 100 সিসি ইঞ্জিনগুলোর সাইজ ছোট হয়, হরাইজন্টাল ফ্রেমে প্রপারলি ফিট করা যায়, আর ইঞ্জিনের হরাইজন্টাল ফিটমেন্টের ফলে ফুয়েল ট্যাঙ্কের নিচে স্পেস পাওয়া যায় বেশি, ফলে সেখানে আরো বেশি ইনস্ট্রুমেন্ট সেট আপ করা যায়। লো সিসি ইঞ্জিনগুলো সাধারণত প্রেসারাইজড লুব্রিকেশন সিস্টেমের পরিবর্তে স্প্ল্যাশ লুব্রিকেটিং সিস্টেম ব্যবহার করে। হরাইজন্টাল ইঞ্জিনগুলো বাতাসের প্রবাহের দিকের সাথে অ্যালাইন করা থাকায় সহজেই কুল হয়, কারণ হরাইজন্টাল ইঞ্জিনের প্রায় সব এরিয়া এক্সপোজড করা থাকে বাতাসে, ফলে ফিন্সগুলোর মাধ্যমে অতি সহজেই কুল হয়। হরাইজন্টাল ইঞ্জিন অনুভূমিকভাবে সজ্জিত থাকার ফলে পিস্টনের উপর গ্র্যাভিটেশনাল ফোর্স বেশি কাজ করে, ফলে পিস্টন এবং সিলিন্ডারের বটম ওয়াল বা নিচের ওয়ালের সাথে ঘর্ষণ বেশি হয়। এর ফলে ইঞ্জিনের লাইফ টাইম এবং এফিসিয়েন্সি কমে যায়। হরাইজন্টাল এবং ভার্টিক্যাল ইঞ্জিনের অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজকে কম্বাইন করে ইনক্লাইন্ড ইঞ্জিন সেট আপ করা হয়। এই ইঞ্জিন কিছুটা ইনক্লাইন্ড থাকার ফলে সেন্টার অফ গ্র্যাভিটি লোয়ার হয়, ফলে ইঞ্জিনের স্টেবিলিটি বেশি হয়। ইঞ্জিন ঠান্ডা হওয়ার জন্য বাতাসের দিকের সাথে যথেষ্ট এরিয়া এক্সপোজড থাকে। বেশিরভাগ হাই সিসি ইঞ্জিনের ওরিয়েন্টেশন ইনক্লাইন্ড প্রকৃতির হয়ে থাকে।